ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আব্দুল মতিন ভিএলপি। হেই বন্ধু, ভাবছি আমরা একটা ডিসি লাইট রিপেয়ারিং করিয়েছি। এই ডিসি লাইট আপোনালোকে ঘৰতে মানে ঠিক কৰিব পাৰিব। ডিসি লাইটটো লাইটার মানে ব্যাটারি মেইনলি ব্যাটারি গেছে আর মসফেট আর ক্যাপাসিটার এলে গেছে। সব কটা পাল্টালাম। সবগুলো বাসি বাসি নিয়েছেন, আমাকে দিয়েছেন বেয়া গেলে। সব বাসি বাসি নিয়েছেন, আমাকে দিয়েছেন বেয়া গেলে। ওকে হচ্ছে এলা ফিটিং করি। এই যে মসফেট রেজিস্টার একটা তিনটা পাল্টালাম। বেশি নয়, মোটামুটি 5 টাকা 10 টাকা খরচ হবে। ব্যাটারিটার অবশ্য বেশি দাম আছে। ফিটিং করিয়েছি। লাইট ওকে। তোমরা বাড়িতে নিজে বসি ওকে করবে কাম করবে। এবার গুরু একজন ব্যাংকটা করার লক্ষ্য। এইবার দুই ভাই এইবার কয়েকটা নারী ফিটিং করলাম। আমার সাথে সাথে সাফ হওয়া হবে লাগছে। ওকে হচ্ছে। যদি ভিডিও ভাল করে লাগে আমাক কমেন্ট করিলে হল। কমেন্ট করে জানাবেন ভিডিওটা কিরকম লাগিল। যদি আরো ভাল করে দেখার জন্য কি করেছেন আমার বন্ধু কাম করিয়েছে। কি খবর, সাইডত কেঁচাল বাজছে মাল খাওয়া নিয়ে। বন্ধুরা, এই যে আমার লাইটটা ওকে আপনার সম্মুখত। এই যে অপন করে দেখাই।